আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগতম জানাচ্ছি ফেদার টেলসে আর একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আমার নতুন পাখির সেটআপটি শেয়ার করতে যাচ্ছি। জি ভাই, পাখির জন্য নতুন সেটআপ তৈরি করেছি। এর মানে হচ্ছে পুরান সেটআপ এখন থেকে বাই বাই। এই ছিল পুরান সেটআপটি আমার। তো খাঁচাটি আমি ব্যালকনিতে এনে এক এক করে সব কয়টি ড্রেস সেটআপ করে দিই। এরপরে আমি খাঁচাটি দেখতে থাকি। খাঁচাটি আমি মেপে দেখি যে এটি আমার মাথার উপরেও অনেক উঁচু, প্রায় 7 ফিট 2 ইঞ্চি এই খাঁচাটি। এই খাঁচাটি মোট 4 তলা। তো এখানে আমি বিভিন্নভাবে সাজিয়ে গুছিয়ে পাখি রাখার পরিকল্পনা করেছি। পাখিটা ফিউচারে দেখা যাবে কিভাবে আমি কি করি, কিভাবে রাখি পাখিগুলোকে। খাঁচার একদম উপরের তলাটি আমি ব্রিডিংয়ের জন্য ইউজ করব ভাবছি, কিন্তু আপাতত অনেক গরম হয়, আমি কোনো পাখিকে ব্রিডিংয়ে দিচ্ছি না। তবু আপনারা এক ঝলকে দেখে নিন খাঁচাটি কেমন। সব কিছু করা শেষে আমি এক এক করে আমার প্রতিটি পাখিকে তাদের জায়গা দিয়ে দিই। এখানে আমি কোনর এবং লাভবার্ডকে পাশাপাশি রেখেছি। কোনর এবং লাভবার্ড তাদের নতুন সেটআপে মোটামুটি খুশি ছিল, তবে হ্যাঁ, তারা একজন আরেকজনকে প্রতিবেশী হিসেবে পছন্দ করেনি তেমন একটা। তারপরে আমি ব্রিডিংয়ে থাকা পাখিগুলোকেও একে একে করে স্থানান্তর করে দিই। এখানে ওদের সাথে আমি আমার ইংলিশ এবং বাংলিশের পেয়ারটা রেখেছি। অ্যান্ড লাস্টলি আমি কলোনিতে প্রত্যেকটি পাখিকে স্থানান্তর করে দিই বাজিগার। তো সবশেষে আমি পাখির জন্য হালকা করে একটু গাজর, ধনিয়া পাতা এবং পুঁই শাক দিয়ে একটি মিক্স করে তাদেরকে খেতে দিয়ে দিই। এটা খুবই ভালো তাদের হেলথের জন্য, তারাও খুব পছন্দ করে এবং খায়। তো আজকের মতো এই পর্যন্তই ছিল। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।